𝐺𝐹-17 থান্ডার হলো একটি আধুনিক মাল্টি-রোল ফাইটার জেট যা পাকিস্তান এবং চীন যৌথভাবে তৈরি করেছে। এর কিছু বৈশিষ্ট্য ও তথ্য হল: নকশা। 𝐺𝐹-17 ডিজাইন করা হয়েছে কম খরচে উন্নত প্রযুক্তির ফাইটার জেট হিসেবে। এটি একটি একক ইঞ্জিনের বিমান। মিশন সক্ষমতা। 𝐺𝐹-17 নানা ধরনের মিশন পরিচালনা করতে সক্ষম, যেমন আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে গ্রাউন্ড হামলা। এটি বিভিন্ন অস্ত্র সিস্টেম, এয়ার টু এয়ার মিসাইল এবং গাইডেড বোমা ব্যবহার করতে সক্ষম। নির্ভরযোগ্যতা। এই ফাইটার জেটটি সহজেই রক্ষণাবেক্ষণযোগ্য এবং বিভিন্ন আবহাওয়ার মধ্যে কার্যকরী। শক্তি। F-17 একটি কৌশলগত বৈমানিক ক্ষমতা নিয়ে সজ্জিত এবং এর গতি প্রায় 2 মাচ পর্যন্ত হতে পারে। বিক্রয় ও ব্যবহার। বাংলাদেশ বিমান বাহিনী 𝐺𝐹-17 এর কিছু ইউনিট ক্রয় করেছেন, যা দেশের বিমান প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক সক্ষমতা বাড়াতে সহায়ক হবে। প্রযুক্তি। এতে আধুনিক রাডার, নজরদারি এবং যোগাযোগ ব্যবস্থা রয়েছে, যা যুদ্ধক্ষেত্রে কার্যকারিতা বাড়ায়। 𝐺𝐹-17 থান্ডার বাংলাদেশের সামরিক বাহিনীর আধুনিকরণের জন্য একটি গুরুত্বপূর্ণ সংযোজন।